এই ছেলেটি তার স্ত্রীকে নজর রাখতে রাখতে বিরক্ত হয়ে গেছিল। তখন তার এক বন্ধু বলল, তুই তার স্যান্ডেলে জিপিএস লাগিয়ে দে, তাতে তুই বাড়িতে বসেই তোর স্ত্রীর উপর নজর রাখতে পারবি। তাই ছেলেটি সেটাই করে। ঠিক তখনই তার স্ত্রী সেখানে আসে আর সে গাছপালায় পানি দিতে শুরু করে যাতে তার স্ত্রী সন্দেহ না করে। এরপর মেয়েটি বলে, আমি অফিস যাচ্ছি, তুমি রুটি তরকারি বানিয়ে রাখবে, আমি ফেরার পথে দুধ নিয়ে আসবো। ছেলেটি বলে ঠিক আছে। এরপর তার স্ত্রী অফিস যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। ছেলেটি মনে মনে ভাবে ও জানে না যে আমি ওর স্যান্ডেলে জিপিএস লাগিয়েছি। এখন সত্যিটা বেরিয়ে আসবে যে সে আসলেই অফিসে যায় নাকি অন্য কোথাও। এরপর ছেলেটি তার স্কুটিতে চড়ে জিপিএস ট্র্যাক করতে করতে একটি সোসাইটিতে পৌঁছায়। সেখানে সে ভাবে লোকেশন তো এখানেই দেখাচ্ছে, কিন্তু এখানে তো কোনো অফিস নেই, চারপাশে শুধু বাড়ি আর বাড়ি। ছেলেটি কি তার স্ত্রীকে ধরতে পারবে? ঠিক তখনই তার স্ত্রীকে তার প্রেমিকের গাড়ি থেকে নামতে দেখা যায়।